সবসময় আমরা দেখে থাকি যে দেশি মুরগি কুচে আসে, তা দিয়ে ডিম ফোটায়। ফ্যান্সি মুরগিগুলো সাধারণত কুচে খুবই কম আসে। এটা হাঁস মুরগির জন্য খুবই উপকারী। তো বাচ্চাগুলো মায়ের পাশাপাশি আছে, আশা করি ওরা সেফ থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। চমৎকার চমৎকার, অত্যন্ত চমৎকার, মাশাআল্লাহ। আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো দেখেন, এই যে 6টা বাচ্চা। ছোট 3টা কিন্তু পরে, কয়েকদিন পরে ফুটছে এই 3টা। আজকে ওদেরকে প্রথম হচ্ছে গিয়ে খাঁচার বাইরে ছাড়লাম। এই দেখেন ওদের পালক মা ডাকতেছে, আর ওগুলা কত চমৎকার ভাবে দৌড়ে চলে গেল। 2টা এদিকে রয়ে গেছে, ওদের মাকে খুঁজতেছে। এই তো মিলে গেছে সবাই। হাতে এগুলা কিন্তু চীনা হাঁসেরই ডিম। আরো 6টা ডিম আজকে বসায় দেব। তো এই ডিমগুলো অনেকদিন ধরে ফ্রিজে রাখছিলাম। তো আপনাদের অনেকের কিন্তু একটা ধারণা আছে ফ্রিজে রাখা ডিম ফুটে কিনা। ফ্রিজে রাখা ডিম অবশ্যই ফুটে। আমরা সবসময় এভাবেই ফুটাই থাকি। একটা 2টা ডিম পারে, সেগুলো একসাথে রিজার্ভ করে তারপর অনেকগুলো জমা হইলে তারপরে হচ্ছে গিয়ে আমরা মুরগির নিচে দেই। তো আজকে যেটা দেখলাম যে আমাদের গোল্ডেন সেপারেট মুরগিটা খুবই ঝামেলা করতেছে। দেশি মুরগির নিচে ডিম দিয়ে বসাইছিলাম, তো গোল্ডেন সেপারেটটা ওখানে কুচে হয়ে গেছে অনেক, মানে ও পুরোপুরি কুচে হয়ে গেছে। তো যে কারণে ভাবলাম যে এই 6টা ডিম ফ্রিজে অনেকদিন ধরে আছে, এই ডিমগুলাও দিয়ে দেই। তো চলেন মুরগি ওখানে যাই। এই যে এখানে 2টা ডিম আছে। তো এই যে দেখেন মুরগিটা, তো আমরা এইখানটাতে এই ডিমগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এই মুরগিটারে এখানে দিয়ে দিই, এখানে বস। আর এই যে দেখেন, এটা এত কুচে আসছে যে ওর বাসা সহ যদি নিয়ে আসি তারপরেও দেখবেন উঠবে না। এই যে ভালো তো, একটু বাইরে নিয়ে যাই দেখি তো ওঠে না কেউ। ওয়াও ওয়াও, অনেক সুন্দর। দেখেন দেখেন এত বাইরে নিয়ে আসছি, এরপরেও মুরগিটা কিন্তু উঠতেছে না। মুরগিটা অনেক চমৎকার কুচে আসছে। ফ্যান্সি মুরগি যে এত ভালো কুচে আসে সেটা আমি এই প্রথম দেখলাম। ডিমগুলো একটু দেখাই। এই যে দেখেন ডিমগুলো আর কয়েকদিনের মধ্যে ফুটবে। তো এগুলো কিন্তু এই গোল্ডেন সেপারেট মুরগির ডিমই, মানে ওর ডিমই। এই যে দেখেন এস লেখা, মানে কোডিং করে রাখছিলাম যাতে দেশি মুরগির ডিমের সাথে না মিশে যায়। তো আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা দৃশ্য দেখার সুযোগ হইল। এরকমটা সচরাচর হয় না। সবসময় আমরা দেখে থাকি যে দেশি মুরগি কুচে আসে, তা দিয়ে ডিম ফোটায়। ফ্যান্সি মুরগিগুলো সাধারণত কুচে খুবই কম আসে। তো আমাদের এখানে এই মুরগিটা খুব চমৎকারভাবে কুচে আসছে। আমরা এখন অপেক্ষা করব কবে এই মুরগিটা ডিমগুলো ফুটায়। ছোট্ট ছোট্ট ফ্যান্সি মুরগির বাচ্চা নিয়ে যখন এই মুরগিটা ঘোরাঘুরি করবে, তখন কিন্তু আমাদের এখানকার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে, আর দেখতে কিন্তু চমৎকার লাগবে। তো সেই দিনটার অপেক্ষায় আছি। তো আমি এখন ওকে ওর জায়গায় রেখে আসি। ওই দেখেন এখানে যে আর একটা মুরগি ঘোরাঘুরি করতেছে, ও মেবি ডিম পারছে। যে ডিমগুলো ওরই সম্ভবত। ডিম পাড়ার জন্য বাসা আরো বাড়াই দিতে হবে, বাসার পরিমাণ। বাসা কম হয়ে গেছে। তো আমরা এখানে আরেকটা ডিম পাড়ার বাসা বানাই দিলাম, এবং যে ডিম 2টা আছে 2টা রেখে দিলাম। আজকে কিন্তু চমৎকার রোদ উঠছে, আর মুরগিটাকে ছেড়ে দেওয়াতে দেখেন ও বালু দিয়ে গোসল করতেছে। এটাকে বলে স্যান্ডবাথ। স্যান্ডবাথটা কিন্তু হাঁস মুরগি সহ প্রায় সব ধরনের প্রাণীর জন্যই খুবই জরুরি।
তো বালু দিয়ে এভাবে গোসল করলে যেটা হয় যে ওর শরীরের ময়লা এবং হচ্ছে শরীরের যে টিক্স মাইটস থাকে সেগুলো কিন্তু ঝরে যায়, পড়ে যায়। এটা হাঁস মুরগির জন্য খুবই উপকারী। তো বাচ্চাগুলো মায়ের পাশাপাশি আছে, আশা করি ওরা সেফ থাকবে। ও এদিকে তো আজকে আমরা টাইগার মুরগির বাসার ভেতরেও, টাইগার মুরগির ঘরের ভেতরেও আমরা হচ্ছে কিন্তু একটা বাসা দিয়ে দিচ্ছি। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কালো মুরগিটা একটা ডিম পারছে, ওই যে। তো আলহামদুলিল্লাহ আমাদের টাইগার মুরগিগুলোও কিন্তু ডিম পাড়া শুরু করছে। কালো মুরগিটা এই নতুন বাসায় বসে আছে, এটা আমি সকালে দিছিলাম আজকে। তো একটা ডিম আমি নিচে দেখলাম, এখন ওই পারছে না অন্য কেউ পারছে। তো আমাদের সেই পিচ্ছি পিচ্ছি টাইগারের বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে এবং ডিম দেওয়া শুরু করছে। 2টা 3টা করে ডিম অলরেডি আমরা পাওয়া শুরু করেছি, আশা করি কয়েকদিনের মধ্যে সবগুলো ডিম পাড়া শুরু করবে। আর এই দিকে দেখেন, ওই যে দেখেন, হাঁস তো দেখাইলাম, এখন দেখেন ময়ূররা কিভাবে আছে, ডানা ছড়ায় ছিটায় আছে একদম। ওরা হচ্ছে রোদে শরীরটা মেলে ধরে শুয়ে আছে, রোদটাকে এনজয় করতেছে। ওরা সান বাত করতেছে, যেটা ওদের জন্য অত্যন্ত জরুরি। আর এই রোদ থেকে ওরা হচ্ছে গিয়ে ভিটামিন ডিটা নেয়। আর শীতের দিনে তো রোদটা অত্যন্ত জরুরি। ওদের শরীরটা অনেকটা ব্যাটারির মতো এই রোদের তাপটাকে চার্জ করে রাখে, যেটা রাতে ওদের শরীরের তাপমাত্রা ব্যালেন্স করতে অনেক হেল্প করে। তো কবুতরগুলোকে এখনো ছাড়া হয় নাই, তো আমরা ছেড়ে দিচ্ছি। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। বেরো সবাই একসাথে, সবগুলো বেরোলে কিন্তু সুন্দর লাগে। আমি সামনে দাঁড়ায় আছি, এই জন্য সব বেরোচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।